पाउडर बहुत गरम लगे तो साबान फ्री छिलो काजल तो मा लगाबे काजल मार जोन्नो आमार जोन्नो सिंदूर निये छिलाम लैक्मी और इटा एक लैक्टोकैलामाइन निये छिलाम और सनस्क्रीम एने छी। गुड मॉर्निंग एवरीवन, वेलकम टू आवर अनसीन लाइफ। तो सकाल सकाल उठे गेछि, उठे माने आज के एकटू देरी हयेछे, एकटू ना आज के एकटू बेशी बेशी देरी हये गेछे बिकज कल के राते घुमाते घुमाते अनेक देरी करे लेट करे शुयेछिलाम, सो आज के उठते उठते देरी हये गेछे। तो तारपर उठे मुख टुक धुए फ्रेश ट्रेश हुए स्नान करिनी, जस्ट नॉर्मल फ्रेश ट्रेश हुए। एखन आमार रान्ना मासि एसेछे आमादेर, तो उनी रान्ना करछे, तो आमार शाशुड़ीमा देखिए दिच्छे की की रान्ना करबे, की की आजकेर मेनू। तो आज के जेहेतु सैटारडे आज के आमरा वेज खाई, तो बाबा गेछे आमार शुशुरमशाई गेछे बाजारे और उनी बाजार करे आनछे और एखाने रान्ना मासि ब्रेकफास्टटा बानाच्छे। तो चलो देखी आज के की ब्रेकफास्ट बानानो होबे। सो आमादेर रान्नार दीदी एसे गेछे, तो ये आज के ब्रेकफास्ट बनानो आछे। आज के ब्रेकफास्टे आछे रुटी। दीदी आज के तरकारी की आछे ब्रेकफास्टे? घुगनी आर रुटी। घुगनी आर रुटी, जेहेतु आज के वेज एकटू देखिए दो कि घुगनी आछे। ओ आज के वेजे एखाने कोनो प्याज रसुन देवा हयनी, तो घुगनी बनानो आछे आर रुटी। तो उनी दीदी बनाते थाको, আমরা পরে কি মেনু হবে দুপুরের লাঞ্চ পরে কথা। আমার শাশুড়িমা বলেছে একটু গ্রাইন্ডারে গরম মশলা গ্রাইন্ড করে দিতে, তো উনাকে আমি একটু গ্রাইন্ড করে দিই, তারপর উনি কিছু করবে। এগুলো আগে থেকে এগুলো গ্রাইন্ড করে উনি মশলাগুলো রেডি করে রেখে দেয়, তো এইজন্য আমি করি গ্রাইন্ড, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। সো উনি খেতে বসে গেছে। আজকে যেমনটা বলেছিলাম রুটি আর ছোলার তরকারি, তো উনি ব্রেকফাস্ট করছে অফিসের জন্য হাফ রেডি। हाफ रेडी पुरोपुरी रेडी है, तो ब्रेकफास्ट करते बसे गो साथ ब्रेकफास्ट करते बसे गो हमारे नहीं अफिस चले जा। घोष बाबू एक तो हासो, बाय दिच्छी, बाय। बाय बाय, बाय बाय। सो चले गेलो देखले। तारपर आमी एखन एकटु आमार हाफ ब्रेकफास्ट डान आछे, आमी एकटु ब्रेकफास्ट करे नी आर जे बाकी आछे जे ब्रेकफास्ट करे नी, करे आमार रूम टूम क्लीन करे तारपर स्नान करबो। ओ सकाले ब्रेकफास्ट करे चले गेछिलो, तारपर आमार जेमनटा देखेछिले जे आमार ब्रेकफास्ट हाफ डान बोलेछिलाम, तो ओटा कमप्लीट करलाम। कमप्लीट करे तारपरे आमी भाबलाम जे आमार वार्डरोबटा क्लीन करा जाक, पुरो आनटाइडी छिलो, क्लीन करलाम, सबकिछु सेटल करलाम। करार पर खुबी गरम लागछिलो, तो बाबाके बोललाम जे एकटु शरबत बानाओ, लेबुर जल बानाओ, तो आमार लेबुर जल खेते खूब इच्छा करछिलो, तो खेलाम तीनों जने मिले खेलाम, शाशुड़ी मा शशुर आमी मिले तीनों जने खेलाम। खावार पर एतो माने एरकम लागछिलो, तो शाशुड़ी मा आमी मिले दुजोनेई एकसाथे शुए पड़ेछिलाम, तो एरकम घुमिये पड़ेछि बोलतेई पारि ना। फट करे उठे देखि टाइम अनेक हुए गेछे, तारपर आमी स्नान हुए गेलाम, स्नान करलाम, स्नानटान करे तो देखि जाई ओरा जिज्ञेस करि ओरा लांच करबे किना, जदि ओरा लांच करे ओदेरके लांचटा बेरे दिई, তারপর আমি ওয়েট করব ওর জন্য। তো অলওয়েজ আমি ওর জন্য ওয়েট করি, যদি বেশিটা দেরি হয়ে যায় তখন আর ওয়েট করি না, তো ট্রাই করি ওর সাথে একসাথে খাওয়ার জন্য, বিকজ ভালো লাগে, ও ছাড়া একা খেতে ভালো লাগে না। তো মা বাবাকে দিয়ে দেব, আমি ওর জন্য ওয়েট করব, তো ও আসবে যখন আমি খাবো, আমার এখন খিদেও নেই। তো চলো মা বাবাকে জিজ্ঞেস করি যে ওরা এখন লাঞ্চ করবে কিনা। সো চলো যাই দেখি রান্না দিদি কি রান্না করে গেছে। আমি তো আর দেখলামও না কি রান্না করেছে, আজকে ভেজ যেহেতু বাট দেখিনি কি রান্না করেছে। চলো দেখি রান্না দিদি কি রান্না করে। সো এখানে আমাদের রান্না দিদি রান্না করে গেছে, এখানে একটা শুক্তো বানিয়েছে, তো আর শুক্তো ডাল, আজকে যেহেতু স্যাটারডে আর পনির এখানে আছে, আর সকালে একটু ইসে আছে, সকালে যে ছোলা তরকারি ছিল আমি এটা গরম করে দেওয়া হচ্ছে, ছোলা তরকারি আছে, আর এদিকে রাইস,
সো বাবাকে দিয়ে দিব এখন ভাত, মা বলছে পরে খাবে, সো বাবার জন্য বাড়ি। সো বাবাকে ভাত বেড়ে দিয়েছি, তো বাবাকে জিজ্ঞেস করি শুক্তো খাবে নাকি। শুক্তো খাবে বাবা? সো বাবাকে ডাল দিয়ে দিয়েছি, এখন পনির দিব। বাবা একাই বসে খাচ্ছে, বাবা বললো একা বসে খেতে ইচ্ছা করে না, তো অপশন নেই, বাবা একা খাক, পরে আমরা খাবো। আমি তো সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে অফিসে এসে গেছিলাম, তো অফিসের কাজ অলমোস্ট শেষ, এখন একটু বাইরের কাজ আছে। চলো আমি এখন ফেন্সি বাজার যাবো, তারপর একটু উজান বাজার যাবো, আমার সাথে চলো তোমরা, ওখানে ব্লগিং করবো, দেখো কী কী করি আমি সারাদিনে আজকাল, তারপর লাঞ্চের জন্য ঘরে যাব, তারপর দেখা যাক আবার অফিসে এসে কী কী কাজ আছে শেষ করবো। চলো আমি ফেন্সি বাজার পৌঁছে গেছি, চলো এখানে একটু কাজ আছে, কাজগুলো শেষ করি, তারপর উলুবাড়ি যাব আর ওজন বাজার যাব, এখানে অনেকটা কাজ আছে, টাইম লাগবে 1 ঘন্টা, কাজগুলো শেষ করি, চলো তোমাদের কালো ফেন্সি বাজার। ফেন্সি বাজার গেলাপট্টি রোড বলে এটাকে, এখানে তোমরা সব গালামাল মানে চাউল ডাল সব হোলসেল পেয়ে যাবে, এখানে দেখতেই পাচ্ছ ট্রাকে ট্রাক, বিল্ডিংয়ে বিল্ডিং। চলো ফেন্সি বাজারে কাজ অলমোস্ট ডান, ঘরের জন্য কিছু নেওয়ার ছিল, চানা খেজুর, মা একটু খেতে ভালোবাসে চার সাথে, আর খেজুরটা আমি সকালে খাই ঘুম থেকে উঠেই, তো এটা নেওয়া হয়ে গেলো, আর কিছু টুকরিটাকে কাজ ছিল আমার অফিস রিলেটেড, সো সেগুলো কাজ শেষ হলো, এখন উলুবাড়ি যাই, উলুবাড়ি একটু লেবার অফিসে কাজ আছে, ওখানে গিয়ে কাজটা শেষ করি, তারপর ডাইরেক্ট ঘরে লাঞ্চের জন্য যাই। চলো বাইরে হই। একটু উজান বাজার আসছিলাম, তোমাদের যেমনটা বলেছিলাম, দেখো ব্রহ্মপুত্রের সাইডেই কি সুন্দর ভিউ। ঘরে পৌঁছে গেছি, লাঞ্চের জন্য অনেক দেরি হয়ে গেল, আর ওয়েদারটা পুরো বৃষ্টি বৃষ্টি, বাইক রেখে দিয়েছি পার্কিংয়ে, চলো আগে লাঞ্চটা করি তারপর কাজে যাই আবার। সো দুপুরে লাঞ্চ করে আমি শুয়ে পড়েছিলাম, আর কিছু ভিডিও করা হলো না, তো হঠাৎ ও এখন 8টা বাজে, ও আমাকে ফোন করেছে যে মামন একটু রেডি হও, চলো একটু ঘুরে আসি, তো অফিস থেকে এসেছে, এসেই সাথে সাথে আমরা বেরো যাচ্ছি। তো তোমাদেরকে বলে দিই, যেমনটা জানো যে আমরা মালিগাঁও আদাবাড়ি কামাখ্যা নগরে থাকি, তো এই আদাবাড়িতে উপস্থিত একটি অটল উদ্যান মানে পার্ক আসাম গভর্নমেন্ট থেকে খোলা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, আর যেহেতু আমরা 8টার পরে বের হলাম, তো এটা এখন বন্ধ হয়ে গেছে, তোমাদেরকে একদিন এটার পুরো ভিতরের ফুল ভিডিও দেখাবো, আর এটাতে তোমরা আসতে পারো, এসে ঘুরতে পারো, বাচ্চাদেরকে নিয়ে সবাই এসে এটার মধ্যে চিল করতে পারো, বহুত কিছু আছে ভিতরে, খুব সুন্দর বানিয়েছে, আর এটা উপস্থিত আছে একদম আদাবাড়ি তিনালি প্যান্টালুন্সের অপোজিট সাইডেই, খুব সুন্দর টাইমিং, সকাল 6টার থেকে তো এমনি 8টা অবধি জগিংয়ের জন্য ফ্রি থাকে, 8টার পরের থেকে 10টা অবধি পরিষ্কার করার জন্য বন্ধ থাকে, তারপর 10টার থেকে বিকাল 8টা অবধি খুলে যায়, আর মানডে উইকলি বন্ধ থাকে, তো তোমরা এসো খুব ভালো লাগবে, এনজয় করে তো এখানে আসবে ঘুরবে, আর আমাকে কমেন্টে বলবে যারা যারা এখানে আসো। চলো আমি এখানে একটু কিছু কসমেটিকের কিছু জিনিস কিনতে এসেছি, সো এখানেই আমি কিনি এই আন্টির দোকানে, আন্টির দোকান এই আন্টির দোকানে আমাদের তিনালিতেই আছে, তো এখানেই কিনি, তো চলো আন্টির দোকানে যাই, আন্টি আমার সাথে খুবই ফ্রেন্ডলি। তো মামন বললো যে আজকে স্যাটারডে, বাইরে তো সেমন কিছু খাওয়া যাবে না, ওর কসমেটিক শপিং হয়ে গেল, দেন তো ভাবলাম শ্রী আমাদের আনন্দনগরে উপস্থিত আদাবাড়ি তিনালি শ্রীতে কিছু একটু খেয়ে যাই, তো মামন এন্ট্রি করছে, চলো ভিতরে গিয়ে দেখি কি কি পাওয়া যায় আর কি খাওয়া যায়। নিয়ে নিয়েছে, কি নিয়েছো তুমি? বুন্দিয়া নিয়েছে মার জন্য, স্পেশালি মা খুব ভালোবাসে বুন্দিয়া খেতে, আর এখানে তো সেমন কিছু খাওয়ার নেই দেখছি না, সব শেষ হয়ে গেছে অলমোস্ট, বিকজ অনেক রাত্র হয়ে গেছে, রাত মানে ইটস লাইক 9 o'clock, সো যদি এখানে যদি কিছু ভালো না পাই খেতে অন্য কোথাও যাবো খেতে, এই জন্য কালাকান না, আমি কালাকান খাবো না, তাহলে আমি ওই লালটা খাবো, সো কালাকান খাবে, আমি ওটা কি খাবো, ওটাকে কি বল, চমচম খাবো, আমার কালাকান খেতে ভালো লাগে না, তো কালাকান খাচ্ছে আর আমি গোলাপ জামুন খাবো,
আমার এত কালাকান খেতে ভালো লাগে না। খাও, কিরকম লাগলো? ভালো তো? আমি খাই তাহলে আমারটা। উনি আমার কথা ভাবেও না, নিজে আগে খাচ্ছে। আমার এখানে গোলাপ যেমন খাচ্ছে, ওকে বলে আমি ফেলে আগে খেয়ে ফেলি। চলো, আমি বললাম চলো তুমি খাও, এখন দেখি আমি ভিডিও করি। কেমন লাগছে? খুব টেস্ট, আমার ফেভারিট। ঠিক আছে, আজকে স্যাটারডে বলে এগুলো খাচ্ছে, না হলে ডাইরেক্ট ওই আর ফাস্টফুডে চলে যেত। দেখো, ঠিক আছে চলো খাওয়া শেষ করি, তারপরে দেখা করছি। আমরা দেখো কতটা ফুডি, কোথাও বেরোলে আমরা কিছু না কিছু না খেয়ে বাড়িতে যাবই না। ঠিক আছে, ভালো কথা এটা, চলো। সো আমাদের শীতে খাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। আমার ছোট মোটো কিছু নোয়া ছিল, নিয়ে নিয়েছি, নিয়ে এখন বাড়ি চলে যাচ্ছি। এখন আমরা ট্রাফিকে একটু আটকে গেছি, কারণটা হলো আসামের সিএম যাচ্ছে। চলো, এটা হলো আসামের সিএম এর কনভে, দেখতে পারো তোমরা। হেমন্ত বিশ্ব শর্মা আমাদের স্টেটের চিফ মিনিস্টার, অলমোস্ট ডান। সো আমরা ঘরে পৌঁছে গেছি, এখন ফ্রেশ হবো, বিকজ অফিস থেকে এসে আমি ফ্রেশও হইনি, মামনকে নিয়ে বাইরে চলে গেছিলাম। ফ্রেশ ট্রেশ হবো, স্নান করবো, কালকে সকালে লামডিং যাবো অফিসের কাজের জন্য। কি ঠিক কালকে এখন স্টেও করতে পারি, হতে পারে। তো চলো সব কিছু রেডি করি, ব্যাগ ট্যাগ স্নান টান করে ওখানে ফ্রেশ ট্রেশ হইনি আমি। তারপরে মামন কি বলবে? আমি কি কি এনেছি তোমরা একটু দেখতে চাও তো আমি একটু পরে তোমাদের সাথে তোমাকে দেখাবে। ঠিক আছে মামন, দেখাক, আমি ফ্রেশ ট্রেশ হই, তারপরে ডিনারের টাইমে দেখা হবে। সো তোমরা তো দেখেছিলে আন্টি, কসমেটিক দোকানে গেছিলাম, বাট আন্টিটা কমফোর্টেবল ছিল না ভিডিও করা নেওয়ার জন্য, তো আমি তখন আর ভিডিও নিলাম না। সো বেশি কিছু আনিনি, একটা পাউডার নিয়েছি, বহুত গরম লাগে তো ওইটার সাথে, এটা সাবানটা ফ্রি ছিল, আর কাজল নিয়েছি, তো মা লাগাবে কাজল মার জন্য। আমার জন্য সিঁদুর নিয়েছিলাম ল্যাকমি, আর এটা একটা ল্যাকটোক্যালামাইন নিয়েছিলাম, আর সানস্ক্রিন এনেছি। সো এই টুকিটাকি বাজার করতে গেছিলাম। সো আমরা এখানে ডিনারের জন্য বসে গেছি, ডিনারে সেম খাওয়া দুপুরে যেটা দিয়ে খেয়েছিলাম, শুক্তো আছে, ডাল আছে, পনির আছে, আর মটরের সকালের একটু তরকারি ছিল, সেটাই রুটির সাথে যেটা খেয়েছিলাম সেটাই আছে। মামন এখানে অলরেডি শুরু করে দিয়েছে, আমি শুরু করে দিয়েছে। বড়দের আগে ছোটরা বসে গেছি খেতে, আজকে ফার্স্ট টাইম বাবা মার আগে আমি আরও বসে গেছি খেতে। ওরা এখন বসবে, এখন বসবে না, এরকম করতে করতে ওরা কখন বসবে জানি না, আজকে বাবা মার আগে আমরা বসেছি। বাবার খাওয়া এখানে রেডি করে রেখেছে, বাবা হাটটা ধুতে গেল, এসে বসবে আমাদের সাথে। চলো আমাদেরটা শেষ করি, মাঠটাও এখানে মা রেডি করে নিচ্ছে, চলো খাওয়াটা শেষ করি। আর ডালটা খুব টেস্টি আছে, তোমরা আমি বলেছিলাম না কালকে দুপুরে যে টক ডাল, তো ডালটা খুব খুব ভালো লাগে এরকম টক ডাল খেলে। ঠিক আছে, আমাদের ডিনার কমপ্লিট করার হয়ে গেছে, মা বাবা অলরেডি শুয়ে পড়েছে, মামন অলরেডি শুয়ে পড়েছে, বিকজ ওর শরীরটা একটু উইক। আর যেহেতু আমি কালকে সকালে লামডিং যাব, তোমাদেরকে বললাম অল্প আগে, তো আমিও বেশি রাত্র করব না, ভিডিওটা এডিট করে ডাইরেক্ট শুয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, আর তোমাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে আর সাপোর্ট করবে, তাহলে আমরা একটু সাহস পাবো। চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করি, গুড নাইট।